সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা আপনারা দেখাইলাম আমরা জগন্নাথপুর টু শিবগঞ্জের রাস্তা। বর্তমানে আপনারা জানেন যে সিলেট ভয়াবহ বন্যা চলের, আর এই বন্যা পরিস্থিতিতে আমরা এই সিলেটের বিভিন্ন রাস্তা কিন্তু বর্তমানে পানিতে ডুবে গেছে। তো আজকে আমরা দেখাইলাম আমরা সিলেটের জগন্নাথপুর উপজেলার জগন্নাথপুর টু শিবগঞ্জের রাস্তা। তো আপনারা অবশ্যই দেখতে পাররা বর্তমানে রাস্তার মাঝে কোনো জায়গাত ঘন্টা পানি, আবার সামনে দিতে বা কোনো জায়গাত হাঁটু পানি পর্যন্ত আছে। এই অবস্থার মাঝে আমরা এই যারা জগন্নাথপুর থেকে শিবগঞ্জ যাই বা শিবগঞ্জ থেকে যারা জগন্নাথপুর যাই, আমরা কিন্তু খুব কষ্টে আমরা এই রাস্তাঘাট পাড়ি দিতে পারো। যে এখান থেকে আপনারা ভিডিওটা দেখা অবশ্যই দেখতে পাররা তো অবস্থা এখন কিন্তু হয়েছে প্রায় হাঁটু পানির মতো রাস্তার মাঝে। আর তো স্রোত তাম্বার লাগে ওই তখন পেনা দিয়ে রাখা হয়েছে। অনেক পার্থক্য কিন্তু হিদিকের পানি আর হিদিকের পানির মাঝে। পুরা বন্যা আমরা এই সিলেট বিভাগের সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর উপজেলার আমরা যে রাস্তাটা দেখার আমি টুইছে জগন্নাথপুর টু শিবগঞ্জ দেখানি, চতুর্দিকে খালি পানি আর পানি। গাড়ি চলাচল এটা বন্ধ হইলেও সারে, একান্ত যারা গাড়িত না আইয়া পারে না ও তারা কিন্তু গাড়িত ওটাই। ও ঠিক আছে, কিলা লাগে পানির মাঝে গাড়ি চালানি, কিলা লাগে গেঞ্জি কয়। আচ্ছা, তো পানির মাঝে গাড়ি চালানি নি তোমরা উঠলা কেনে কয় আসলাই বীজ যেখানে এলাই জোর মাঝে গাড়ি চালাই ও দেখানি বুঝা যান নৌকা চলের। দেখানি মিজান ভাই কষ্ট লাগেনি পানি ভাই দেওয়ার থেকে? আমরা ইসলাম আদমশুমারির গণনা, কিন্তু আজকে আর গণনা হয়েছে না। আপনারা তো অবশ্যই দেখতে পারা কোন অবস্থা। দেখুন দুই সাইডের মানে পার্থক্যটা এটা অনেক পার্থক্য পানির জন্য। এই সাইডের জন্মা জনে হয়তো গাড়ি দেখতে মানে গাড়ি পুরা মানে কিনা দাঁড়া নৌকাল্লাখন পুরা জয় রবে চলে। ওই দেখুন হাওয়ারের অবস্থা পুরা পানিতে একদম ভরপুর। আর সাইডে দিয়ে যা দেওয়া হয়েছে ফেনা দেওয়া হয়েছে এর লাগে স্রোত কম, নাইলে কিন্তু রাস্তার অবস্থা এবার 12টা থেকে 13টা পর্যন্ত বাজবে না। বিশাল জায়গা জুড়ে শিবগঞ্জ আর জগন্নাথপুরের রাস্তার মাঝে পানি। মানে মানুষ যারা বিভিন্ন চাকরিজীবী আছে বা বিশেষ প্রয়োজনে যারা জগন্নাথপুর যাইতো বা জগন্নাথপুর থেকে শিবগঞ্জ যাইতো, তারা কিন্তু অনেক কষ্টে এই রাস্তা পাড়ি দিল বা জগন্নাথপুর যাইল অথবা জগন্নাথপুর থেকে শিবগঞ্জ যাইল। আমি আর আমরা নিজাম ভাই হয়তো খালি পানি আর পানি দ্বারা কোনো গতি নাই। আমরা সকলে আল্লাহর কাছে কাজ দিলে দোয়া করতাম যাতে আল্লাহ রাব্বুল আলামিন এই বন্যার মতো এই কঠিন পরিস্থিতির থেকে আমরা প্রত্যেকের হেফাজত করেন। কারণ এই পরিস্থিতির মাঝে আইয়া আমরা সমাজের অনেক মানুষ আছে যারা নিত্য আনে নিত্য খায়, তারা কিন্তু ঘরের মাঝে পানিবন্ধী হয়ে উঠতেছে, তারা কাজও যাইতে পারেন না আর বাচ্চা কাচ্চারে কোনো খাবার দিতে পারেন না। লাগি কাজ করে আমরা তারা লাগে দোয়া করতাম আল্লাহ আমরা এই বন্যার মতো করুণ পরিস্থিতি থেকেই হেফাজত করতাম।
হুম